সো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে কিন্তু এটা কেরিয়ার একটা এসির রিমোট। এই রিমোটটা যদি কেউ তোমরা ইউজ করো অবশ্যই কিন্তু দেখে নাও এই রিমোটটাকে কীভাবে ইউজ করতে হয়। ফুল রিভিউ কিন্তু আমি বলছি কীভাবে এসির রিমোটটাকে তোমরা ইউজ করতে পারবে। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে কিন্তু এটা কেরিয়ার একটা এসির রিমোট। আমি 1 মিনিটের মধ্যে যতটা পারি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোকে কভার করবো, যে 1 মিনিটের মধ্যে এই এসিটার রিমোটটা যদি তোমরা ইউজ করো কীভাবে করতে পারবে। সো অ্যাট ফার্স্ট এটা দিয়ে অন অফ করতে পারবা, এটা দিয়ে টেম্পারেচারটাকে আপ ডাউন করা যায়, এটা দিয়ে ফ্যানের স্পিডটাকে কম বেশি করা যায়। আর হাই মিডিয়াম লো অটো এটা হচ্ছে ফ্যানের স্পিডটাকে অ্যাডজাস্ট করার জন্য। তারপরে মুড অপশনে যদি চলে আসি কুল মোড, তারপরে ড্রাই মোড। কুল মোডটা ঠান্ডা হবে, ড্রাই মোডটা বৃষ্টির দিনের জন্য। তারপরে ফ্যান, এসিটাকে অনলি হিট মোড আছে, হট অ্যান্ড কোল্ড এসি না হলে কাজ করবে না। তারপরে হচ্ছে যে ফ্যানটা হচ্ছে শুধু অনলি ফ্যান মোডে কাজ করবে। তারপরে আবার অটো, তিনটে ইউজ করতে পারবে। এটা হচ্ছে টার্বোটা হচ্ছে গিয়ে ফাস্ট কুলিংয়ের জন্য টার্বো কাজ করবে। সুইং প্লেট যখনই তুমি প্রেস করবে এসিতে অন অফ লেখা আসবে, যদি অন করে রাখো কন্টিনিউ কাজ করবে। আর যদি স্টেপ বাই স্টেপ করতে চাও একটু উপরে উঠে স্টপ হয়ে যাবে, আর একটু নিচে উঠে স্টপ হয়ে দেওয়া হচ্ছে স্টেপ বাই স্টেপ কাজ করবে। তারপরে এটা হচ্ছে